মাত্র ১ চা চামচ তেল দিয়ে ৪টি মাছ গ্রিল করলে কেমন হয় বলুন? সালাম ও শুভেচ্ছা সবাইকে। আরেকটি মজার রেসিপি নিয়ে চলে আসলাম। আমার রেসিপিটি ভালো লাগলে পেজটিকে ফলো করলে আর সাবস্ক্রাইব করলে খুবই খুশি হব। সিবাস মাছগুলোকে যেহেতু আমি গ্রিল করব, সেজন্য এগুলোর গায়ের মধ্যে আমি ছুরি দিয়ে কিছু দাগ করে দিচ্ছি যাতে মশলাগুলো ভালো ঢুকতে পারে। ম্যারিনেশনের জন্য আমি সসের সাথে গুঁড়ামরিচ, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া এবং রসুনের গুঁড়া একসাথে করে নিয়েছি। সবগুলো মশলাই আমি ১ চা চামচ পরিমাণ যোগ করেছি। আর আমি গোলমরিচ, সয়া সস, গ্রিন চিলি সস এগুলো যোগ করেছি। এখানে আমি সরিষা বা মাস্টার্ড সস আর হোল সরিষার যে একটা পেস্টের মতো থাকে সেটাও আমি দিয়েছি। ভুলবশত এখানে সেই ভিডিওটিতে আমি ধারণ করতে পারিনি। আর আমি ১ চা চামচ পরিমাণ এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল এবং লবণ যোগ করেছি। লেবুও দিয়েছি। এখন মাছগুলোকে ম্যারিনেশনের পালা। সুন্দর করে মাছের উপরে এবং নিচে দুপাশে আমি ম্যারিনেশনগুলো লাগিয়ে দিব এবং আমি লেবু কেটে মাছের পেটের মধ্যে ঢুকিয়ে দিব যাতে সুন্দর একটা গন্ধ বের হয়। আমি টোটাল ৪টি মাছ করেছি। যেই পরিমাণে আমি মশলা বানিয়েছি তা ৪টি মাছ কাভার করবে। আমি এই মাছগুলোকে গ্রিল করব একটা হ্যালোজেন ওভেনে। হ্যালোজেন ওভেনটা আপনারা দেখতে পাচ্ছেন যে একটা কাচের মতো পাত্র থাকে। তার উপরে একটা যেখানে টেম্পারেচার কন্ট্রোল হয় সেটা থাকে। তো এই টেম্পারেচারটা সাধারণত নরমাল যে ওভেনের টেম্পারেচার সেইম টাইপেরই হয়ে থাকে। যেমন আমি এখানে প্রায় ১৮০-৯০ ডিগ্রি পরিমাণে আমি সেট করেছি এবং সময় দিয়েছি আমি ৪০ মিনিট। আপনারা এটা নরমাল ওভেনেও করতে পারেন বা বারবিকিউ গ্রিলেও করতে পারেন বা আপনাদের কাছে অ্যাভেলেবল যেটা আছে সেভাবে করতে পারেন। আমি মোটামুটি মাছগুলোকে চেক করে দেখেছি যে এখন উল্টে পাল্টে দেওয়ার সময় হয়েছে। তখন আমি মাছের উপরের এবং নিচের লেয়ার দুটাই আমি মাছগুলিকে উল্টে দিয়েছি যাতে এনাফভাবে টেম্পারেচার এবং তাপ পায় এগুলো কুক হওয়ার জন্য। এভাবে মাছ গ্রিল করলে আপনার তেলও যেমন কম খরচ হয়, আবার মাছের গায়ে সুন্দর করে কিছু দাগ পড়ে যেটা পরে দেখতে অনেক ভালো লাগে। নরমালি মাছ যদি আপনি চুলায় ভাজেন তাহলে তো অনেক বেশি তেল লাগে এবং মাছও ভেঙে যাওয়ার চান্স থাকে। তো এভাবে গ্রিল করলে সেই চান্সটা একদমই কমে যায়। এখন মাছ সার্ভিংয়ের পালা। খুব সুন্দর করে আপনি বাটিতে উপরে কাঁচামরিচ কিংবা লেবু এগুলো দিয়ে সালাদ দিয়ে আপনি পরিবেশন করতে পারেন। আপনি অ্যাডিশনাল করে আলাদা সসও একটু বানিয়ে নিতে পারেন। যেমন আপনার রেড চিলি সস, সয়া সস, একটু লেবু, এই চিনি এগুলি দিয়ে মাছের উপর ওগুলি ঢেলে ঢেলে খেতে পারেন। আমার বাচ্চারা কিন্তু এই মাছটি খালি খালি খেতেই অনেক পছন্দ করে। আর আমি বাঙালিরা আমরা তো ভাত দিয়ে খেতে অবশ্যই খুবই ভালো লাগে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন বন্ধুদের সাথে আর আমাকে জানাবেন কেমন লাগলো।